হ্যালো গাইস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল KHEYA-TORI। এখন এসছি ছাদে, মাটিগুলো ভেঙে নিচ্ছি। ভাবছেন তো এই দুপুরবেলা বসে বসে কেন মাটিগুলো ভাঙা দেখাচ্ছি? তার কারণ বিশ্বাস করুন বন্ধুরা, এই বছরে যা গরম পড়েছে সেটার জন্য গাছ লাগানো ছাড়া আর অন্য কোনো দ্বিতীয় অপশান নেই। আর আমি গাছ লাগাতে ভীষণ ভালোবাসি। ছাদে অল্প একটু জায়গা, কিন্তু সেখানে আর গাছ রাখার মতো জায়গাই নেই। তাও গাছ কিনে আনার নেশা থেকে এখনও মুক্তি পাচ্ছি না, জানি না এর শেষ কোথায়। অনেক গাছ আনা ছিল, আগে কিছু গাছ বসিয়েছি, সেইগুলো ঠিকই আছে, ভেবেছিলাম যে গরমে নষ্ট হয়ে যাবে, তো দেখলাম না, নষ্ট হয়নি। তাই জন্য বাকি গাছগুলো আজকে লাগিয়ে ফেলবো। কিন্তু গাছ লাগাবো যে মাটি তো রেডি করা নেই, আর মাটি রেডি করা না থাকলে, মাটি রেডি করাটা একটা বিশাল বড় কাজ আর কি। ওটা রেডি থাকলে গাছ লাগাতে কতক্ষণ লাগে, তো এই জন্য মাটিগুলো ভেঙে ভেঙে রেডি করার চেষ্টা করছি। মোটামুটি একটু ভেঙে নিয়েছি ডালাগুলো, এর থেকে বেশি আর করা যাচ্ছে না এই গরমে। এবার যা কিছু সার দিই সেগুলো অল্প অল্প দিচ্ছি, কারণ বেশি দিলে গাছের শিকড়ের ক্ষতি হতে পারে। এক্ষুনি মাটিটা দিচ্ছি তো আবার এক্ষুনি গাছটা বসাবো, সেই জন্য আগে থেকে একটুখানি রেডি করা থাকলে এই সমস্যাটা হয় না। তাই অল্প অল্প দিয়েই মাটিটা রেডি করে নিচ্ছি। এই যে একে একে সর্ষের খোল, নিম খোল, হাড় গুঁড়ো, শিংকুচি, পটাশ সবই দিচ্ছি অল্প অল্প 1 চামচ করে। এবার একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি 2 মুঠোর মতো। এবার এইগুলোকে ভালো করে মিশিয়ে নেব পুরোটা। ভিডিওগুলো যদি ভালো লাগে তো লাইক করুন। যদি কিছু মনে হয় যে এখানে ইমপ্রুভ করার আছে সেগুলো আমাকে কমেন্ট করে জানান, তাহলে আমি একটু ইন্সপায়ার হব আর আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। মাটিটা একদম রেডি। এবার একটা প্লাস্টিকের টাবে গাছটা ট্রান্সফার করব, কারণ হচ্ছে মাটির টবগুলো প্রায় শেষ, আর এই গাছটা একটু বড় জায়গায় দিতে হবে। এইটা একটু বড় জায়গা, আর এর প্রবলেম হলো অনেকগুলো ফুটো আছে, জানি না জল এতে তাড়াতাড়ি সব বেরিয়ে যাবে না কি হবে। বসিয়ে দেখি গাছটা কি হয়। বেশ অনেকটা মাটিটা ভরে নিয়েছি আগেই, নিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যাতে নিচের স্টোনগুলো না সরে যায়। আর এই যে গাছটা বসাবো সেটার একটা গল্প আছে, যেটা বসাচ্ছে সেটা করবী গাছ। গিয়েছিলাম একটা মন্দিরে পুজো দিতে আর কি, মন্দিরটা দর্শন করতে। রাস্তায় আস্তে আস্তে এই গাছটাকে দেখতে পাই প্রায় 1 বছর আগে। গাছটার ডাল একটা নিয়ে চলে এসেছিলাম, এসে একটা মালসায় বসিয়েছিলাম। গাছটা অনেকটা বড় হয়ে গেছে, গিয়ে মালসাটা অলরেডি ফাটিয়েও দিয়েছে, কিন্তু রিপোর্টিং করব করে আমার সময় আর হচ্ছে না। তো এই গরমের মধ্যেও রিপোর্টিং করে দিচ্ছি, তাও কারণ মালসাটা এমনভাবে ফাটিয়ে দিয়েছে যে জল দিলে গাছটার গোড়ায় একটুও জল থাকছে না, শিকড়গুলো পর্যন্ত বেরিয়ে গেছে, খুব খারাপ অবস্থা। এই রকম অবস্থাতেও গাছটায় ফুল এসেছিল,
আশা করি এবার এই বড় জায়গাটায় দিলে আরও ব্রাঞ্চেস হবে, ফুল হবে। ব্যাস, মাটি ভরা কমপ্লিট। আর ছোট ছোট কিছু ব্রাঞ্চেস বেরিয়েছে এই এখানে, তো দেখি এইগুলো এবার আশা করি বড় হবে, ফুল দেবে আরও। তো এবার জলটা ভরে দিতে হবে, কারণ জায়গাটা অনেক বড় আর মাটিগুলো একদম শুকনো মাটি। এটাকে 1 সপ্তাহ এখন ছায়াতে রেখে দেবো, রোদ্দুরের দিকে একদম রাখা যাবে না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। টাটা।